যদিও প্রথম ম্যাচের শুরু থেকে আর্লি বেসমেন্টে বিদায়। এটা কারচুপিপূর্ণভাবে অনেকটা বেশি তাদের জন্য প্রেশার হতে পারে। অক্সিজেন কাইরো রয়েছেন যুক্ত ব্যাটার লড়াইতে, জাস্কো রয়েছেন যুক্ত, কাইসার আছেন, লাপিতো রয়েছেন এই মুহূর্তে। টিক্সি ইয়ান এবার বাপ্পিকে নক করা হয়েছে, বাট সেখানে হামিম বিপরীত প্রান্তে জবাব দিতে গিয়ে দুটো প্লেয়ারের মাঝে ফেসে গিয়েছেন, তবে অনেক কেসে লুজ করেছেন, বাট স্টিল অন দ্য সাইড। বিজনের ব্যবহারটা করতে গিয়ে টিএস কাইরোর কাছে শিকার হয়েছেন। এবার টিএস কাইরো নিতে একদমই লেট করেননি, সেখান থেকে স্বীকারোক্তিটা দেখিয়ে দিয়েছেন। টিএস কাইরো অ্যান্টিএফ স্পোর্টস এই মুহূর্তে একটি কিল পয়েন্ট কভার করতে পেরেছেন, তবে একটি ম্যান পাওয়ার লুজ রয়েছে, ফ্রনিককে হারিয়েছেন, বাট স্টিল সেই হারানোর বেদনা সকল কিছুকে গুজিয়ে নিতে চাচ্ছেন। অ্যান্ড ক্লোজে গিয়েছেন অক্সিজেন, এবার কেড়ে নিতে চাইবেন এবং ফিনিশ করেছেন। এই মুহূর্তে এতগুলো ব্যাটল স্ট্র্যাটেজি পূর্ণ, বাট শেষ মুহূর্তটা কি হলো, একেবারেই শূন্য পজিশন পয়েন্টের সাথেই বিদায় নিতে হয়েছে। শূন্য নয়, তবে কিছুটা হলো তাদের খাতায় পয়েন্ট যোগ হবে, যেহেতু এটা আদৌ কি কাজে আসবে কিনা। ডট স্পোর্টস অন দ্য সাইড অফ ব্যাটল যুক্ত হয়েছেন তারা ক্লোজ টাইম। তাসিনের মধ্যে দুটো কিল পয়েন্ট কনসিডার করেছেন তারা, তাদের সাইডটাকে ব্যবহার করে ক্লাউডি আবারও জমিন জমাট করে যাচ্ছেন।